প্রয়াত পিতামাতার পুণ্যস্মৃতিতে প্রয়াত দম্পতির স্নেহভাজন পুত্র ডাক্তার সুবীর চাকমা এবং দুই সুযোগ্য কন্যা আশা চাকমা ও নিশাকো চাকমা জুড়াছড়িতে বস্ত্র বিতরণ। ভদন্ত মৈত্রী সেন ভান্তের নেতৃত্বে মহতী উদ্যোগ সম্পন্ন। নিজস্ব প্রতিবেদক। রাঙামাটি শহরের পাবলিক হেলথ এলাকার নিবাসী প্রয়াত পিতা বাবু কিরণ বিকাশ চাকমা এবং মাতা মিসেস রমলা চাকমার পবিত্র পুণ্যস্মৃতি রক্ষার্থে এক মানবিক ও পুণ্যময় বস্ত্র বিতরণ কর্মসূচি সম্পন্ন হয়েছে। আজ ১৪ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে জুড়োছড়ি উপজেলার শলক এলাকার চকপতি ঘাটসহ পার্শ্ববর্তী বিভিন্ন স্থানে এই কর্মসূচি পালন করা হয়। ভদন্ত মৈত্রী সেন ভান্তের নেতৃত্ব ও সহযোগিতা। এই মানবিক ও ধর্মীয় অনুষ্ঠানটি রাঙামাটি রাজবন বিহারের আবাসিক ভিক্ষু পরম পূজনীয় ভদন্ত মৈত্রী সেন ভান্তের সুযোগ্য দিক নির্দেশনা, নেতৃত্ব ও সার্বিক সহযোগিতায় অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। ভান্তির পবিত্র উপস্থিতিতে এই পুণ্যময় কাজ স্থানীয় মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। সন্তানদের শ্রদ্ধা ও ভালোবাসা। প্রয়াত দম্পতির স্নেহভাজন পুত্র ডাক্তার সুবীর চাকমা এবং দুই সুযোগ্য কন্যা আশা চাকমা ও নিশাকো চাকমা তাদের পরম শ্রদ্ধেয় পিতামাতার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা, মমতা ও চিরন্তন কৃতজ্ঞতা জানিয়ে এই মানবিক উদ্যোগ গ্রহণ করেন। কর্মসূচির আওতায় এলাকার প্রায় ৬০ জন অসহায় ও মানুষের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। স্মৃতির আলোয় মানবিকতা। পারিবারিক সূত্রে জানানো হয়, এই আয়োজন কেবল একটি দান কর্মসূচি নয়, এটি প্রয়াত পিতামাতার আদর্শ, মানবিকতা ও পরোপকারের মহান শিক্ষাকে হৃদয়ে ধারণ করার একটি নিরন্তর প্রয়াস। সন্তানদের হৃদয়ের গভীর থেকে উৎসারিত এই শ্রদ্ধা ও ভালোবাসার বহিঃপ্রকাশ উপস্থিত সকলের প্রশংসা কুড়িয়েছে। উৎসর্গ ও প্রার্থনা। আয়োজক পরিবারের পক্ষ থেকে এই দান কার্যের মাধ্যমে অর্জিত পুণ্যফল প্রয়াত পিতামাতার বিদেহী আত্মার চিরশান্তি এবং জগতের সকল প্রাণীর হিতসুখ ও মঙ্গলের জন্য উৎসর্গ করা হয়। তারা প্রার্থনা করেন যেন এই পুণ্যফল তাদের পরিবারের সকলের জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনে এবং অন্তিমে নির্বাণ লাভের হেতু হয়। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং পুণ্যার্থীরা উপস্থিত ছিলেন। ধর্মীয় প্রার্থনা এবং সাধু ধ্বনির মাধ্যমে এই মাঙ্গলিক কর্মসূচির সমাপ্তি ঘটে। তারিখ ১৪ ফেব্রুয়ারি ২০২৬। স্থান চকপতি ঘাট, শলক, জুড়োছড়ি। জগতের সকল প্রাণীর মঙ্গল হোক। সাধু, সাধু, সাধু।